Hello everyone, I am Shima Roy coming with a new video and welcome to my channel Shima's Education, and today's topic is alphabetical sound and phonetic sound of I. So today's topic is I. Alphabetical sound and phonetic sound of I. Alphabetical sound is I. That's like E, F, G, H, I. But phonetic sound two types. দুই রকমের phonetic sound হয়. Alphabetical sound আমাদের শুধু I বলি, যেমন E, F, G, H, I, কিন্তু phonetic sound কেমন হয় আমাদের? একটা short sound হয় আর একটা হয় long sound অর্থাৎ original sound. এই short sound আমাদের কখন হয় সেটা আমি দেখাচ্ছি ব্যাখ্যা করে, আর লং সাউন্ড কখন হয় সেটাও আমি দেখাচ্ছি। আর লং সাউন্ড অ্যান্ড শর্ট সাউন্ড কখন বলে? যখন সেটা কোনো ভাওয়েল থাকে, আর আই হলো একটা ভাওয়েল, তখনই আমাদের শর্ট সাউন্ড এবং লং সাউন্ড। এবার জানি শর্ট সাউন্ড আর লং সাউন্ড কি। শর্ট সাউন্ড তখনই হবে যখন কোনো ওয়ার্ডের স্ট্রাকচারটা থাকবে সিবিসিতে। সিবিসি মানে কি? কনসোনেন্ট, ভাওয়েল অ্যান্ড কনসোনেন্ট। আর সেই ক্ষেত্রে আয়ের উচ্চারণটা আই না হয়ে হবে ই, যাকে আমরা এই ই হর্ষই ই, আর ইংরেজি যাকে ই বলে থাকি, ই। ই শর্ট মানে শর্ট সাউন্ড, ই না ই, এইরকম সাউন্ড হবে আমাদের। এক্সাম্পলস দেখি। পি আই এন, পি for P, I for E, N for N. P, E, N, pin. তাই এটা পড়তে হবে P, E, N, pin, pin. Next, H, I, D. H for her, I for E, and D for D. So এটা উচ্চারণ হবে কি? H, E, D. Head, H, A, D, head. But long sound কি? লং সাউন্ড হচ্ছে অরিজিনাল সাউন্ড, আর আই অরিজিনাল সাউন্ড কি? আই, তাই এখানে হবে অরিজিনাল সাউন্ড। বিকজ অফ যখন সিভিসির সঙ্গে একটা ই যুক্ত থাকবে, তখনই দেখো সিবিসি অর্থাৎ কনসোনেন্ট, ভাওয়েল এবং কনসোনেন্টের পরে একটা ই যুক্ত থাকবে, তখন ওর উচ্চারণ হবে আই। উদাহরণ দিয়ে দেখাচ্ছি, এক্সাম্পলসগুলো দেখো এবার। এদিকে ছিল PIN, পিন, কিন্তু এখানে দেখো PINE, লাস্টে একটা কি আছে? ই, অর্থাৎ এটা হচ্ছে কনসোনেন্ট, এটা হচ্ছে ভাওয়েল এবং এটা হচ্ছে কনসোনেন্ট। তাই এই ই এর উচ্চারণটা এখানে, এই ই থাকার জন্য ই তো নিজে উচ্চারণ করেই না, বরং এই যে আই ভাওয়েলটা, আই না যে কোনো ভাওয়েলটাকে কি করে দেয়? লং সাউন্ডে অর্থাৎ অরিজিনাল সাউন্ডে উচ্চারণ করায়। এই জন্য এখানে হয়েছে কি? পি ফর প, I for I, N for N, আর এর উচ্চারণ হলো না, তাই এটা হলো কি? প আই ন অর্থাৎ পাইন। একই জিনিস দেখো PIN, আমরা এখানে বসলাম PIN এ পিন, কিন্তু যেই এখানে ই চলে আসলো উচ্চারণ চেঞ্জ করে হয়ে গেল পাইন। নেক্সট আর একটা এক্সাম্পল দেখো। H for her, I for I, D for D. কেন হলো আই ফর আই এখানে? যেহেতু এখানে ই আছে, আর ই থাকলে এটা অরিজিনাল সাউন্ড করে, তাই হ আই ড, হাইট। বাট এখানে কি ছিল? HID, হিট, কিন্তু এখানে ই আসার জন্য এটা হয়ে গেল হাইট। থ্যাংকস ফর ওয়াচিং অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব মাই চ্যানেল Shima's Education for more such videos.